আসসালামু আলাইকুম সবাইকে। এখন যাত্রা করছি, একটু হাঁটতে বের হইলাম। আর বিশেষ করে যাব হচ্ছে সরিষা খেতে যাব, কয়েকটা সেলফি তুলতে, একটু ঢং করতে। তো ফেসবুকে আজকাল যে পরিমাণ ঢং হয়েছে, আমিও কেন পিছিয়ে থাকবো, আমিও ট্রেন্ড ফলো করি, আমি একটু ঢং করবো আর কি। তো রওনা দিছি, ইতিমধ্যে রাস্তায় একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে পাশোপাশ করে একটু দেখাইতে চাইতেছি যে দেখেন কি দেখেন, এই যে আমার আশেপাশটা ডানে বায়। তো এর মাঝে আমি একটু হাঁটা শুরু করছি। তো অলরেডি জোরে সোরে হাঁটতেছি, যেতে হবে যেহেতু অলরেডি সূর্য নিচে নেমে যেতেছে, আলোটাও কমে যেতেছে, আর একটু আগে গেলে আর কি ভালো। তো ওর মধ্যে দেখলাম বাচ্চারা খেলতেছে, আর আমিও একটু ভিডিও করে নিলাম। আর ওইদিকে দুইটা কিউট কিউট মুরগির বাচ্চা, উফ, বাচ্চাগুলো খুব সুন্দর করে খেলতেছে ওরা। তো আবার আমি ওদেরকে একটু পিছনে ভিডিও করে নিলাম। তো মজার বিষয়টা হচ্ছে যে ভালোই লাগছিল, অনেকদিন পর বিকেলবেলা একটু বেরোইছি। আমি যদি গ্রামে থাকি সবাইকে বলে রাখা ভালো, আর এগুলা যারা গ্রামে থাকেন তারা অবশ্যই চিনবেন, আমি একটু বলতে চাচ্ছি না এগুলা কি। তো আপনারা আমাকে কমেন্টে জানাবেন এগুলো কি। তারপর একটু রওনা দিলাম, যেহেতু সরিষা খেতে যাবো, ওই যে দূর থেকে দেখা যায় সরিষা ক্ষেত। তো আমি, এই যেটা হচ্ছে ড্রেন, এটা হচ্ছে ধান জমি চাষ করবে ওইখান দিয়ে। তো আমি হাঁটতে শুরু করলাম, হাঁটতে হাঁটতে ড্রেন পার হইলাম, ড্রেন পার হয়ে এখন রওনা দিব। ওইখানে বিশেষ করে জমি সেচ দেওয়া হয়। তো যাওয়া জমিতে, পাশে একটা জমিতে দেখলাম সেখানে লাল শাক, ক্ষেতটা অসম্ভব সুন্দর লাগছিল। আমি ওইখানে ভাবলাম যে ভালোই। তো একটু ঢং করলাম, একটু সেলফি টেপি তুললাম। পাশে দেখলাম আবার এখানে এটা হালি গাছ, ধানের ছোট চারা গাছ, এগুলা ধান বপন করবে কিছুদিন পরে। তো ভালোই, অনেক সুন্দর লাগছিল, আর মনটা অনেক ফ্রেশ। তো শসা খেতে গিয়ে বাচ্চা মামুরিটাকে পাই, আমার ভাগ্নি, খুব সুন্দর কিউট করে বলছিল ছবি তুলতে। তো পরে আমি একটু অবশেষে ফাইনালি আসলাম সরিষা খেতে। তো এই সেই দেরি নাই, কয়েকশো ছবি তুললাম। ওইখান থেকে কয়েকটা ছবি ভালো লাগলে, যে কয়টা ছবি ভালো লাগবে ওই কয়টা ছবি গ্যালারিতে রেখে দেবো। ছবি তোলাতে আমি এক্সপার্ট। তো তারপর আবার একটু ভিডিও করে নেই, এই ভিডিওগুলো হয়তো ভবিষ্যতে একটু টিকটক বা অন্য সাইটেও আপলোড করার চেষ্টা করতে পারি। তো সবাই জানেন আজকাল টিকটকে বিভিন্ন ফুলের ছবি দিয়ে ভিডিও করলে ভাইরাল। তো যাই হোক, আমি টিকটকের কথা বলতেছি কেন, আমি তো ফেসবুকে আমার পেজে ভিডিওগুলো দিব। তো যাই হোক, ভালো একটা ভিউ হলো। তো এই পাশটা একটু দেখাইতে চাইলাম, যে এই পাশটার মধ্যে হচ্ছে যে আর একটু সুন্দর করে ভিউ নিলাম। হ্যাঁ, তো জায়গাটা খুব সুন্দর লাগছিল আমার, মোটামুটি ভালোই দেখতে, কিন্তু খুব জোস, সুন্দর, অপূর্ব, প্রেমে পড়ে গেলাম আবার। তো এবার আরেকটু হাসি খুশি, তো যেহেতু চলে আসবো, ভাবতেছি যে আরো কয়েকশো ছবি তোলা নেই। আসলে শতাধিক ছবি তোলা দরকার, যেহেতু অনেকদিন পরে আসলাম, ভিখারির মতো ছবি তুলবো আর ফেসবুকে আপলোড দিব। আর সুন্দর করে বিজয়ের হাসি দিলাম এবার। যেহেতু বাসার দিকে রওনা দিয়ে দিলাম অলরেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।